এই যে দেখো খেপে গেছে স্নান করবে বলে। হাই ফ্রেন্ডস, আমি অমৃতা। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজকে আপনাদের সামনে একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আপনাদের মধ্যে হয়তো অনেকেই জানেন আমার বাড়িতে দুটো পোষ্য ছানা আছে। এই যে লায়লামণি আর লুনামণিকে আমি এখন আমার সাথে অ্যাড করতে পারছি না, কারণ উনি এখন খুব বিজি, মানে খেলাধুলায় বিজি। তাহলে চলুন আজকে আমি আমার এই দুই ছানাদের ডেলি রুটিন আপনাদের সামনে তুলে ধরব, সাথে কিছু জরুরি তথ্য আপনাদের সাথে শেয়ার করব, যাতে যারা নতুন প্যারেন্টস আছেন বা নতুন ছানাদের বাড়িতে নিয়ে এসছেন, তাদের হয়তো কিছুটা কাজে লাগতে পারে। আমার এই ভিডিওটার থেকে যেই তথ্যগুলো আমি আপনাদের দেব সেটা হয়তো কিছুটা কাজে লাগতে পারে। তাহলে চলুন সাথে থাকুন, দেখতে থাকুন আমার ছানাদের ডেইলি রুটিন। প্রথমে দেখো, ওদের সকালটা শুরু হয় বিস্কিট দিয়ে। বিস্কিট দেওয়ার পরে তারপরে আমি ওদেরকে একটুখানি দইয়ের সঙ্গে জল মিশিয়ে একটা ঘোল টাইপের করে দিই, মানে সেটা ওরা খায়, কারণ ওটা হচ্ছে প্রচণ্ড পরিমাণে ডাইজেস্টেও সাহায্য করে। আর দ্বিতীয় কথা হচ্ছে মানে ওরা এত জল কম খায়, একটু জলটা যাতে ওদের শরীরে পৌঁছায় সেই জন্য আমি ওদের একটুখানি ঘোল বানিয়ে বিস্কিটের সাথে খাইয়ে দিই। কিন্তু আরেকটা কথাও ঠিক যে দইয়ের ঘোলটা একদমই খালি পেটে খাওয়ানো যায় না, কারণ খালি পেটে খাওয়াতে গেলে একটা অ্যাসিডিক টেন্ডেন্সি চলে আসে। সেই জন্যে মানে বিস্কিটটা খাইয়ে তারপরে আমি সকালবেলায় ফার্স্টে উঠেই ওদের ঘোলটা খাইয়ে দিই। এখন অলি দিদি ভাই ওদের মুখটা মুছিয়ে দিচ্ছে। এবার তোমরা দেখো, ওর নিজের বিস্কিট কিন্তু খাওয়া হয়ে গেছে, তবুও ও আমার মায়ের সাথে একটা বিস্কুট খাবে। ওই জন্যে ও মায়ের কাছে এরকম বসে থাকবে যতক্ষণ না মা চাটা না শেষ করবে, ততক্ষণ ও এভাবেই বসে থাকবে আর বিস্কিট চাইবে। আজকে আমি ভেবেছি ওয়েদারটা ভালো আছে, তাই ওদের আজকে আমি স্নান করিয়ে দেবো। আর নইলে অন্যান্য দিন এই সময় আমি ওদের ওয়াটারলেস শ্যাম্পু দিয়ে পরিষ্কার করিয়ে দিই, মানে ফেসটা কি ফাটটা, তারপরে পয়ের নিচগুলো, কারণ পয়ের নিচে ভীষণ পরিমাণে নোংরা থাকে, সেগুলোকে পরিষ্কার করতে হয়। আর সেগুলো ওরা নিজেরা চেটে পরিষ্কার করে, কিন্তু সেটা তো সবসময় ঠিক না। তা চলো 2 ঘন্টা পরে ওদের আমি সকালের প্রথম খাবারটা দেব, মানে এটা খানিকক্ষণ ডাইজেস্ট হয়ে নেওয়ার পরেই ওদের আমি 2 ঘন্টা পরে সকালের প্রথম খাবারটা দিই। তাহলে তোমাদের সঙ্গে আজকের রেসিপিটা, মানে ওদের খাবারের রেসিপিটা আজকে আমি শেয়ার করব। ওদের প্রতিদিন একরকম খাবার দেই না, কারণ আমরা নিজেরাও প্রতিদিন একরকম খাবার খেতে খেতে মানে বোর হয়ে যাই, সেই জন্য ওদেরও প্রতিদিন একরকম খাবার দেই না। তা চলো দেখতে থাকো আজকে আমি ওদের জন্য কি নতুন খাবার বানিয়ে দিই। চলো তো আজকে ছানাদের মেনু দেখে নেওয়া যাক। আজকে আমি ওদের দেব গাজর, বিনস, চিকেন আর মুসুরির ডাল সামান্য একটু নিয়ে নিয়েছি। সবসময় আমি মুসুরির ডালটা দেই না, মাঝে মাঝে টেস্টের জন্য একটু মুসুরির ডালটা অ্যাড করি। আর
অন্য সময় হয়তো চাল অ্যাড করে একটু পোলাও বা খিচুড়ি যাই বলো না কেন ওই টাইপের বানিয়ে দিই, কিন্তু আজকে সেটা করব না। আজকে মুসুরির ডাল, চিকেন, গাজর আর বিনস দিয়ে ওদের আমি স্যুপ বানিয়ে দেবো। সবসময় যে গাজর বিনস দিই তাও নয়, মাঝে মাঝে এর সঙ্গে একটু পেঁপে অ্যাড করি, মাঝে মাঝে একটু কুমড়ো অ্যাড করি, তারপর তোমার মটরশুঁটি থাকলে মটরশুঁটি, মানে বুঝে যখন যেটা আমার ঘরে অ্যাভেলেবেল থাকে তখনই সেটা ইউজ করি। কিন্তু পেঁপেটা আমি সপ্তাহে মাত্র 2 দিনই দিই, খুব বেশি পেঁপে আমি দেই না। তাহলে চলো দেখতে থাকো আমার আজকের রেসিপি, মানে আমার আজকের পোষ্য ছানাদের রেসিপি। এই দেখো আমি গ্যাসটা ধরিয়ে নিয়েছি, প্রেসার কুকারটা বসিয়ে দিলাম। এবার এখানে সব কিছুই ধোয়া রয়েছে। এবার আমি কি করব, একটু প্রেসার কুকারটা নামিয়ে নেব, তাহলে তোমাদের দেখাতে সুবিধা হবে। তারপরে প্রেসার কুকারের মধ্যে সমস্ত জিনিস, মানে যা যা খাওয়াবো সেগুলো দিয়ে দেবো। দিয়ে নিয়ে একটু জল দিয়ে দেবো। মানে তোমাদের আগেও বলেছি যে আমার বাচ্চারা একদম জলটা কম খায়, তাই জন্যে আমি একটু জলটা একটুখানি বেশি দেওয়ার চেষ্টা করি। মানে এর থেকে যে স্যুপটা বেরোয় সেটা ওদের বেশি করে খাওয়ানোর চেষ্টা করি, কারণ একদমই দুজনের একজনই জল খেতে চায় না। জল না খাওয়ার জন্য আমি কিছুদিন আগে ওদেরকে নিয়ে খুব প্রবলেম আমি ফেস করেছি, সেটা তোমাদের সাথে আমি একটু পরে শেয়ার করব। এই যে এটা বসিয়ে দিলাম, এবার দিয়ে দেব সামান্য একটু হলুদ, আর তার সাথে অ্যাড করব একদম অল্প পরিমাণে অলিভ অয়েল, একদম অল্প পরিমাণে। তো চলুন, আমি ওদের ভাতটা নিয়ে নিয়েছি, এবার ভাতটা মেখে ভালো করে সব মিলিয়ে দিয়ে খেতে দিয়ে দিই। এটা আমি খাওয়াবো সকালে আর এটা আমি খাওয়াবো রাতে। তো দেখো ওদের জন্য আমি ভাতটা মেখে ফেলেছি, এইবার ওদের আমি এক এক করে খাবারটা খাইয়ে দেব। অনেকক্ষণ ধরে রিকোয়েস্ট করার পরে এইবার ফাইনালি লুনা রানী খেতে শুরু করেছে। ভালো লেগেছে মা? ভালো লেগেছে? কেমন বানিয়েছি? খেয়ে নাও, খেয়ে নাও। আরেকজনের প্রায় খাওয়া শেষ। মানে আরেকজনের রেসিপি হিট হয়ে গেছে, আরেকজন সবে স্টার্ট করেছে। আমি ছাদে আসলাম, ওদের এখন স্নান করিয়ে দেবো। আরেকটা ইনফরমেশান যেটা আমি মনে করি জানানো অত্যন্ত জরুরি ওদের ক্ষেত্রে, মানে আমিও আমার এই ফার্স্টবার আমি পেট হিসাবে ওদের রেখেছি। ওদের ক্ষেত্রে আরেকটা যে অত্যন্ত জরুরি জিনিস, সেটা হচ্ছে ওদের টাইম টু টাইম ভ্যাকসিনেশন করানো অত্যন্ত জরুরি। কারণ কিছুদিন আগেই আমি একটা খুব বিরাট প্রবলেম ফেস করেছিলাম, সেটা নিয়ে আরেকদিন আপনাদের ভিডিওতে শেয়ার করব। অনেক কিছু কথা আপনাদের শেয়ার করতে চাই আমি। তা সেখানে ভ্যাকসিনেশনটা যদি প্রপারলি ওদের দেওয়া না থাকতো, আমি হয়তো আজকের দিনে খুব একটা বড় বিপদের মধ্যে পড়ে যেতাম। ওই জন্য আমি সবাইকেই বলছি যে টাইম টু টাইম প্লিজ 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 ওদের ভ্যাকসিনেশনটা করিয়ে নেবেন, তাতে আপনি ভবিষ্যতে বিভিন্ন রকমের বিপদের থেকে রক্ষা পাবেন। ও স্নান করানোর সময় সবসময় এরকম শান্ত হয়ে বসে স্নানের মজা নেয়, কিন্তু প্রথম গায়ে জল দেওয়াটার সময় প্রচুর ঝামেলা করে, তারপরে ও এটা খুব এনজয় করে, খুবই এনজয় করে।
আমাদের বিচ্ছু সোনা স্নান। ওকে স্নান করাতে গেলে মোটামুটি 8-10 জন লোক হলে খুব ভালো হয়। এখন বুঝতে পারছেন না, ভিডিওটা পুরোটা দেখুন তাহলে ঠিক বুঝতে পারবেন। লিফট থেকে বেরিয়ে চলে গেছে, ও স্নান করবে না। এই যে এক্ষুনি বলছিলাম না, এই দেখুন। এই যে দেখুন, ছানারা কি সুন্দর বসে আছে তাদের মায়ের সাথে। মানে আমি লাইফে প্রথম 1 বছর আগে এই দুজনকে পেট হিসাবে নিয়েছিলাম, বাড়িতে এনেছিলাম। আনার পরে আমার সেরকম কোনো নলেজ ছিল না। জুইদি মানে আমার দিদি বলতে পারেন, উনি আমাকে প্রচুর সাহায্য করেছেন বিভিন্ন টাইমে। এমনকি রাত্রিবেলায় বহু রাত হোক আর বহু সকাল হোক, আমি যে কোনো টাইমে ফোন করেছি, জুইদি সেই টাইমেই আমাকে বুঝিয়ে দিয়েছে যে কি করতে হবে আর কি না করতে হবে। আর আরেকটা কথা, যেটা গুরুত্বপূর্ণ কথা যেটা বলতে চাই, জুইদির কাছেও একটি পোষ্য ছিল, ছোট ছানা ছিল। কিন্তু আমাদের এরিয়াটা বলতে পারেন, বা যে কোনো এরিয়ায় কিছু কিছু এরিয়া আছে যেখানে এখনও পেট ফ্রেন্ডলি ব্যাপারটা হয়ে ওঠেনি, এবং সেই কারণেই জুইদি ছানাটিকে জুইদি এখন একটু খুব মানে ভালো জায়গাতেই জুইদি তাকে রেখে এসছেন, এবং ও ভালো আছে। ওর নাম ছিল রুশো, এখন রুশো বর্তমানে ভালো আছে। আজকের মতো ব্লগটা আমি এখানেই শেষ করছি। আমার ব্লগটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই করে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, এবং আপনাদের কাছে যদি ভালো কিছু সাজেশান থাকে তো অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আর আমার ব্লগটা কেমন লাগলো সেটাও আমাকে জানাবেন। তো চলুন, আজকের মতো এখানেই শেষ করলাম। গুড নাইট।